আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সবাই আপনারা ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। ভিসা দিগন্ত চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে আবারও সুস্বাগতম। আজকে আপনাদের সামনে অস্ট্রেলিয়ার কৃষিকাজের ভিসা বা ফার্ম ওয়ার্কারের ভিসার ক্যাটাগরিতেই অস্ট্রেলিয়া পোলট্রি ফার্মের ভিসায় কিভাবে আপনারা খুব সহজেই রিক্রুট হয়ে অস্ট্রেলিয়ায় পাড়ি জমাতে পারবেন এবং নিজে নিজে আবেদন করে দালাল ছাড়া আপনারা অস্ট্রেলিয়ায় পৌঁছাতে পারবেন কিংবা পৌঁছানো সম্ভব কিনা সম্পূর্ণ বিষয়ে আজকে আমি আপনাদের সামনে আলোচনা করব। তো শুরুতে একটি কথা না বললেই নয়, যারা দালাল ছাড়া বিদেশ যেতে চান, স্বল্প খরচে বিদেশ যেতে চান, কোনো ঝামেলা ছাড়া বিদেশ যেতে চান, তাদের জন্য সম্পূর্ণ সহায়ক হিসেবে কাজ করবে আমাদের এই চ্যানেলটি। সুতরাং যারা ইউরোপ, আমেরিকা, অস্ট্রেলিয়া, কানাডা সহ বা উন্নত বিশ্বের রাষ্ট্রসমূহে নিজের প্রবাস জীবন গড়তে চান, তাদের প্রতি বিনীত অনুরোধ, এক্ষুনি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এই চ্যানেলটি আপনার পাথেয় হিসেবে কাজ করবে বা বুদ্ধিদাতা হিসেবে কাজ করবে। তো প্রিয় বন্ধুরা, এর আগে আমার চ্যানেলে একটি ভিডিও প্রকাশ করেছিলাম যেটাতে আমি উল্লেখ করেছিলাম যে অস্ট্রেলিয়ায় বিশাল পরিমাণে একটি নিয়োগ আসতে চলেছে তাদের দেশের কৃষি কাজের ভিসায় বা এগ্রিকালচার খাতের যে ভিসাগুলো আছে বা ক্যাটাগরি আছে, সেই ক্যাটাগরিতে পোলট্রি ফার্ম ওয়ার্কার হিসেবে কাজের যে ক্ষেত্রগুলো আছে সেই ক্ষেত্রগুলোতে কিংবা সেই চাহিদাপত্র অনুযায়ী সেই মালিকদের কাছে বা সেই প্রতিষ্ঠানের মালিকদের কাছ থেকে কিভাবে আপনারা ফ্রিতে জব অফার লেটার, ওয়ার্ক পারমিট লেটার আপনারা নিতে পারবেন এবং সম্পূর্ণ লিগাল প্রসেসে নিজে নিজে আবেদন করে কিভাবে খুব দ্রুত অস্ট্রেলিয়ায় যেতে পারেন সে বিষয়ে একটি ভিডিও প্রকাশ করেছিলাম এবং ভিডিওটিতে বলেছিলাম অতি দ্রুত আমি আপনাদেরকে আবেদন করার লিঙ্ক সহ ভিডিও নিয়ে আসব। তো আপনাদের অপেক্ষার পালা শেষ। আপনাদেরকে ধন্যবাদ জানাই আমাদের চ্যানেলের সঙ্গে থাকার জন্য। তো চলুন বেশি দেরি না করে চলে যাওয়া যাক আজকের ভিডিওতে। অস্ট্রেলিয়ায় পোলট্রি খামার বা পোলট্রি খাতের ব্যবসাটা অনেক বড়। এখানে আপনাদের এগ্রিকালচার বা ফার্ম ওয়ার্কার ক্যাটাগরির যে সাইটগুলো আমরা পাই কিংবা বিদেশি কর্মী নিয়োগের যে ক্ষেত্রগুলো আমরা পাই, এই ক্ষেত্রগুলোর ভিতরে সবচেয়ে বড় যে ক্ষেত্রটি আমরা পাই সেটি হচ্ছে পোলট্রি খামার বা পোলট্রি ব্যবসার খাত। আর এই পোলট্রি ব্যবসার খাত বা পোলট্রি ব্যবসা পরিচালনার জন্য প্রচুর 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 পরিমাণে কিন্তু বিদেশি কর্মী নিয়োগ দিয়ে থাকে অস্ট্রেলিয়ার সরকার এবং অস্ট্রেলিয়ার স্থানীয় এই ব্যবসায়ীরা। তাই আর বেশি দেরি না করে আপনারা অতি দ্রুত নিজ নিজ সিভি এবং কভার লেটার সহকারে আমার দেখানো লিঙ্কগুলোতে ক্লিক করে আবেদনের কাজটি সম্পন্ন করে অপেক্ষা করতে থাকুন এবং মাঝে মাঝে আপনার ইমেইলটি চেক করতে থাকুন যে আপনার সংশ্লিষ্ট সেই নিয়োগকর্তা আপনাকে জব অফার লেটারটি দিল কিনা। তবে আপনাদের ক্ষেত্রে আরেকটি অনুরোধ করে রাখি, আপনারা কিন্তু কখনোই হাল ছাড়বেন না। যতগুলো লিঙ্ক আপনারা খুঁজে পাবেন কিংবা ইউটিউবে প্রচুর ভিডিও আছে এ সংক্রান্ত, প্রচুর চ্যানেল আছে, প্রত্যেক চ্যানেলের ভিডিওগুলো দেখার চেষ্টা করেন এবং সেই ভিডিওগুলোতে স্পষ্টভাবে আবেদনের লিঙ্ক দেওয়া থাকে এবং কিভাবে আপনারা আবেদন করবেন সেইগুলোও তারা দেখিয়ে থাকেন। এই ভিডিওগুলো ফলো করে আপনারা সেই লিঙ্কগুলোতেও আবেদন করবেন, আমার ভিডিওতে দেখানো লিঙ্কগুলোতে আবেদন করতে থাকেন, কারণ আপনার আবেদন করতে তো কোনো ধরনের পয়সা লাগছে না। যদি আপনি ফ্রিতে বেশি বেশি আবেদন করেন, আপনার ভিসা পাওয়ার চান্স বা আপনার জব অফার লেটার, ওয়ার্ক পারমিট পাওয়ার চান্স সবচেয়ে বেশি বেড়ে যায়। তো যারা বুদ্ধিমান আছেন তারা কখনোই এই সুযোগটি আশা করি হেলাফেলা করবেন না বা সুযোগটি ছাড়বেন না। একটু পরেই আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি অস্ট্রেলিয়ায় পোলট্রি খামারি ব্যবসায়ীদের বা অস্ট্রেলিয়ায় পোলট্রি খাতে আপনারা কিভাবে নিজে নিজে আবেদন করে আপনাদের দীর্ঘ যে মনের বাসনা অস্ট্রেলিয়াতে প্রবাস জীবন বা প্রবাসী হিসেবে সুন্দর একটি ভবিষ্যৎ গড়ার, সেই স্বপ্নটি কিভাবে পূরণ করতে পারেন। তো আমি এখন স্ক্রিনে যেভাবে আপনাদেরকে দেখিয়ে দেব ঠিক সেভাবেই আপনারা আপনাদের অনলাইনে ফ্রিতে আবেদনের কাজটি সম্পন্ন করবেন। বন্ধুরা, ভিডিও ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে প্রিয় বন্ধুরা, অস্ট্রেলিয়ার বিখ্যাত ম্যানপাওয়ার রিক্রুটিং এজেন্সি চ্যান্ডলার ম্যাকলিওডে জেনারেল পোলট্রি হ্যান্ড লেবার পোস্টে আবেদন করার জন্য ভিডিও ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করে এখানে চলে আসবেন। এই ইন্টারফেসটিতে আসার পরে আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন চ্যান্ডলার ম্যাকলিওড। এখানে লেখা আছে আপলোড ইউর সিভি। আপনারা এখানে আপলোড করবেন আপনার সিভিটা। করার পরে এখানে ফার্স্ট নেম দিবেন, লাস্ট নেম দিবেন, আপনার ইমেল অ্যাড্রেসটা দিবেন, মোবাইল নাম্বারটা দিবেন, প্রিফারেড কন্ট্যাক্ট মেথড এখানে ক্লিক করার পরে আপনারা ইমেইল দিবেন এবং সিলেক্ট রিজিয়ন এখানে আসার পরে আপনারা আদার্স ওভারসিজটা সিলেক্ট করবেন, কারণ যেহেতু আপনারা অস্ট্রেলিয়ায় অবস্থান করছেন না, আপনারা ওভারসিজ করে বা রিক্রুট হয়ে আপনারা অস্ট্রেলিয়ায় প্রবেশ করবেন, সেজন্য এখানে আদার্স ওভারসিজ দিবেন। আর এখানে কান্ট্রির জায়গায় সম্ভবত বাংলাদেশ লিখবেন। ওয়ার্ক রাইটস স্ট্যাটাস এখানে আপনারা লিখবেন
নান স্পন্সরশিপ রিকোয়ার্ড। যেহেতু আপনারা এই কোম্পানির মাধ্যমে যেতে চাচ্ছেন অস্ট্রেলিয়াতে এবং স্পন্সরশিপ নিয়েই বা ওয়ার্ক পারমিট ইস্যু করে ভিসাটি ইস্যু করেই আপনারা যেতে চাচ্ছেন, সেহেতু এখানে নান লিখে স্পন্সরশিপ রিকোয়ার্ড দিবেন। ভিসা টাইপের ক্ষেত্রে এখানে আদার্স ভিসা দিয়ে দিবেন। ঠিক আছে, এটা হচ্ছে অবশ্যই মনে রাখবেন, অন্য কোনো বিষয় সিলেক্ট না করে সোজা আদার্স ভিসা উল্লেখ করবেন। তারপরে প্রিফারেড আওয়ারলি রেট, এখানে আপনারা 22, 23, 24 এর মধ্যেই সীমাবদ্ধ রাখবেন অস্ট্রেলিয়ান ডলারটা পার আওয়ার আর কি। প্রিফারেড শিফট প্যাটার্ন, এখানে আপনারা ডে শিফট আছে, আফটারনুন শিফট আছে, নাইট শিফট আছে, এখানে আপনারা অল শিফট দিয়ে দিবেন। এক কথায় রিক্রুটার অথবা আপনার কোম্পানি যেভাবে চায় আপনাকে ডেতে ডিউটি করাতে পারে, নাইটে ডিউটি করাতে পারে, অল্টারনেটিভভাবে ডিউটি করাতে পারে, যেটা তাদের ইচ্ছা সেভাবে তারা ডিউটি করাতে পারবে, সমস্যা নেই। তো এখানে আপনারা অল শিফট সিলেক্ট করবেন। করার পর ডু ইউ হ্যাভ ইউর ওন ট্রান্সপোর্টের জায়গায় আপনি এখানে আদার্স দিয়ে দিবেন, অথবা রেলে অন পাবলিক ট্রান্সপোর্ট এটাও দিতে পারেন। আদার্সটা দেওয়াই সবচেয়ে বেটার হবে। হাউ ফার আর ইউ উইলিং টু ট্রাভেল ফর ওয়ার্ক, ইন্টার ইন কিলোমিটার, এখানে আপনারা স্বাভাবিকভাবে 10 সিলেক্ট করে দেবেন যে আপনারা 10 কিলোমিটারের মধ্যে যাতায়াত করে, মানে আপনার যে ফ্যাক্টরি, আপনার যে কাজের ক্ষেত্র, সেখান থেকে আপনারা 10 কিলোমিটারের মধ্যে আবাসন ব্যবস্থাটা সুবিধাজনক স্থানে করে নিতে পারবেন। আর ইউ ওপেন টু রিলোকেশন, এখানে নো সিলেক্ট করে দিবেন। আর ইউ অফ অ্যাবরিজিনাল অ্যান্ড অর টরেস স্টের আইসল্যান্ডার অরিজিন, এখানে আপনারা নো সিলেক্ট করে দিবেন। জব সিকার আইডিতে কিছুই দেওয়ার দরকার নেই, অথবা আপনারা চাইলে জব সিকার আইডিতে BH, এখানে যে রেফারেন্স নাম্বারটা আছে সেটি ব্যবহার করতে পারেন। ব্যবহার সময় ক্ষেত্রে না করাটাই বেটার হবে, যেহেতু এখানে আপনার জব সিকার আইডিটা লেখা ম্যান্ডেটরি না। আপলোড কাভার লেটার, যদি আপনার কাভার লেটারটি PDF ফরম্যাটে থাকে তাহলে আপনি কাভার লেটারটি এখানে ইউজ করতে পারেন, আপলোড করে দিতে পারেন। ঠিক আছে, এরপরেও এটি হচ্ছে অপশনাল, আপনি যদি ইচ্ছা করেন তাহলে কাভার লেটারটি দিতে পারেন, আর যদি ইচ্ছা না থাকে সেক্ষেত্রে দেবেন না। তবে একটা কথা সবসময় মনে রাখবেন, কাভার লেটারে কিন্তু আপনার জব চান্স বা জব অফার লেটার পাওয়ার সম্ভাবনাটা সবচেয়ে বেশি থাকে। ডু ইউ এগ্রি টু আওয়ার প্রাইভেসি পলিসি, অবশ্যই এখানে ইয়েস ক্লিক করে দেবেন। দেওয়ার পরে কমপ্লিট অ্যাপ্লিকেশন বাটনে ক্লিক করে দেবেন, আপনার অ্যাপ্লিকেশন সাকসেসফুলি সাবমিটেড হয়ে যাবে। এরপরে আপনারা অপেক্ষা করতে থাকবেন, ফিরতি মেইলে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে নেক্সট প্রসেস সম্পর্কে। এভাবে অনলাইনে আবেদন করা শেষ হয়ে গেলে আপনারা অপেক্ষা করতে থাকবেন এবং প্রায় সময়ই আপনারা আপনার ইমেইলের ইনবক্স এবং স্পাম ফোল্ডারটি চেক করতে থাকবেন। দেখবেন আপনার নিয়োগকর্তা সেখানে আপনাকে ফ্রিতে জব অফার লেটার এবং ওয়ার্ক পারমিট লেটার পাঠিয়েছে কিনা। যদি এটা পাঠিয়ে থাকে এবং খুব দ্রুত সহসায় আপনি এটা পেয়ে যান, তারপরে আপনার কাজটি হবে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করা। অস্ট্রেলিয়ার সরকারি ওয়েবসাইট ইম্মিতে একটি অ্যাকাউন্ট খুলবেন, খোলার পরে সেখানে ক্রেডিট কার্ডের মাধ্যমে আপনার ভিসা ফি পরিশোধ করে বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্টের জন্য আবেদন করবেন। সেখান থেকে বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্টের ডেট পাওয়া গেলে সেই ডেট অনুযায়ী আপনারা আপনাদের সংশ্লিষ্ট কাগজপত্র নিয়ে VFX গ্লোবাল সেন্টারে ফিঙ্গার দিলেই আশা করি 15 থেকে 21 দিনের মাথায় আপনারা ভিসা পেয়ে যাবেন। আপনারা একটা জিনিস ভুলে যাবেন না কখনোই, যে BMET করতে হবে না। BMET করার কোনো বাধ্যবাধকতা এখানে নাই, কিন্তু আমি আপনাকে বলবো BMET বা ম্যান পাওয়ার কার্ড করে যাওয়ার জন্য। এতে বাংলাদেশ সরকারের কাছে আপনার তথ্যটি থাকবে যে অমুক ব্যক্তি ওয়ার্ক পারমিট ভিসায় অস্ট্রেলিয়ায় বৈধভাবে গমন করলো। এই তথ্যটা সরকারের কাছে থাকা খুবই জরুরি, এতে ভবিষ্যতে আপনারা হয়তো বা কোনো ধরনের সুযোগ সুবিধা পেতেও পারেন। এরপরে আপনি সম্পূর্ণ রেডি অস্ট্রেলিয়ায় ফ্লাই করার জন্য। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। দেখা হচ্ছে খুব দ্রুত এই পরবর্তী কোনো গুরুত্বপূর্ণ ভিডিওতে।